একদিন রোদেলা সকালে ছোট্ট এক গুহার সামনে এক মোটা-সোটা সবুজ ড্রাগন বসে ফুলের ঘ্রাণ নিচ্ছিল। হঠাৎ তার নাক কাঁপতে শুরু করল। উফ, হাঁচি আসছে! সে মুখ বড় করে খুলল আর বলল, আচ্ছেউ! কিন্তু আগুনের বদলে বের হলো রঙিন রঙিন বুদবুদ, যা আকাশে ভেসে গেল। তার খরগোশ আর কাঠবিড়ালি বন্ধু হাসতে হাসতে বুদবুদ ধরতে লাগল। ড্র্যাগন লজ্জা পেয়ে হাসল, তারপর ক্যামেরার দিকে চোপ টিপ দিল। শেষ।